হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আরও একটি টিউটোরিয়াল নিয়ে। এটা হলো একটা মাফলার, আর এটা আমি তৈরি করেছি ভেলভেট সুতা দিয়ে। এটা মোটা ভেলভেট সুতা যেটা সেটা দিয়ে করেছি। আর ভেলভেট দিয়ে ভিডিও করা খুবই একটা ঝামেলা, কারণ এতে লাইটের যে ইফেকশন আছে সেটা রিফ্লেক্ট করে এবং পরবর্তীতে সেইটা কালারটা ফ্যাড হয়ে যায় বা অন্যরকম হয়ে যায়। তাও চেষ্টা করেছি যে ভালো মতো যেন বোঝা যায় তেমন করে করার, কারণ অনেকের একটা রিকোয়েস্ট ছিল ভেলভেট দিয়ে মাফলার করা যায় কি না। হ্যাঁ, সেজন্য আমার আজকে এটা করা। আর এখানে লেগেছে 190 গ্রাম ভেলভেট সুতা, আর আমি নিয়েছি 4 mm হুক। আপনারা 3 mm দিয়েও করতে পারেন, কিন্তু মোটা সুতার জন্য 4টাই ভালো হয়, কারণ এতে করে কাজ করতে সুবিধা হয়। এবার আমি এখানে 30টা চেন করে নেব। আপনারা মাফলারের পাশে যতটুকু করতে চান 6 ইঞ্চি 7 ইঞ্চি ততটুকু আপনারা চেন করবেন, কিন্তু অবশ্যই এই ডিজাইনটার জন্য জোড়া চেন করতে হবে। যেমন 30টা 28টা 32টা এমন করে আপনাকে চেন করে নিতে হবে। আর এখানে ভেলভেট সুতাটা একটু মোটা, আর এই সুতাটা দিয়ে কিন্তু কাজ করতে গেলে এই প্রবলেমটা হবেই। কারণ এই প্রবলেম বলতে এইটার যে ঘরগুলো আছে সেটা সহজে দেখা যায় না, আর কালো বা অ্যাশ কালার এই টাইপের সুতা দিয়ে রাত্রেবেলা কাজ করাটা খুবই কষ্টকর হয়ে যায়। কিন্তু এইটা শীতের জন্য বেস্ট, কারণ এটা এত সফট। আর এইটার যে আমরা যখন শীতে পরি তখন এইটার যে পরার কারণে একটা গরম ভাব থাকে সেটা অনেক বেশি হয়ে থাকে উলের তুলনায়। আমি 30টা চেন করার পর এক্সট্রা 3টা চেন করেছি। এবার 30 নাম্বার চেনটি বাদ দিয়ে 29 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে করলাম। এবার 28, তারপরে 27, মানে প্রত্যেকটা চেনের মধ্যে এখন একটি করে ডাবল ক্রোশে করব। প্রথম 3টি যে চেন দিয়ে আমি এক্সট্রা নিলাম সেই 3টি চেন আমি 30 নাম্বার চেনের উপরে একটি ডাবল ক্রোশে ধরে নিয়েছি। ঠিক এভাবে করে প্রত্যেকটার উপরে আমি একটি করে ডাবল ক্রোশে করব। লাস্টে কাউন্ট করে দেখব যে 30টা হয়েছে কিনা। যদি কম বা বেশি হয় তাহলে বুঝতে হবে যে আপনার বুননে ভুল হয়েছে। ভেলভেট সুতা ছাড়াও আপনারা এটা উল সুতা দিয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে এখানে উলের পরিমাণ লাগবে বেশি। আমি আজকে যেটা করছি সেটা হলো 65 ইঞ্চি লম্বাতে, আর পাশে হলো 6 ইঞ্চি, সেই জন্য এটার পরিমাণটা কম লেগেছে। ছোট বড় করা যায়, কিন্তু আমি যখন 60 ইঞ্চি মাপলাটা করেছি তখন আমার কাছে মনে হয়েছে যে এটা একটু ছোট হয়ে যায়। বড় যারা একটু হেলদি তাদের জন্য ছোট হয়ে যায়, এটা যারা শুধুমাত্র গলায় স্টাইল করার জন্য ঝুলিয়ে রাখে তাদের জন্য 60 ইঞ্চি পারফেক্ট। যাই হোক, এভাবে করে আমি প্রতিটি চেইনের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করে নিয়েছি। আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন আমার আগের মাফলারে যে 90 ইঞ্চি কেন করব, বেশি বড় হয়ে যাবে কিনা। 90 যদি আপনাদের কাছে বড় মনে হয় তাহলে আপনারা 80 করতে পারেন, কিন্তু 60 কখনোই করবেন না, 80 70 এমন করে নেবেন। আর যারা কানসহ এভাবে পেঁচাবে তাদের জন্য কিন্তু একটু ভালোই হয়ে থাকে এই বড় বড় মাফলারগুলো। এভাবে করে আমি সম্পূর্ণটা দেখুন বেল্টের মতো করে নিয়েছি। প্রথমে একটু বাঁকা হয়ে যায় আর এমন হয়ে যাবে কারণ ভেলভেট তো, এই জন্য। এখন আমি এইখানে আবার 4টি চেন করব। 4টি চেন করে নিচের দিক থেকে একটা ডাবল ক্রোশে স্কিপ করে, মানে একটা স্টিচ স্কিপ করে, এইটা স্কিপ করে পরবর্তী মানে 3 নাম্বার স্টিচের উপরে আমি একটা ডাবল ক্রোশে করব, মানে এখানে নেট করব। খুব সিম্পলভাবে আমি এই কাজগুলো করছি। এটা ফাঁকা ফাঁকা যদিও হয়ে থাকে, তারপরে এইটা পরার পরে একদমই ঠান্ডা লাগবে না, কারণ এটা ভেলভেট সুতা দিয়ে করা। আবার একটি চেন করছি, নিচের দিক থেকে একটি স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচে গিয়ে আমি একটি ডাবল ক্রোশে করলাম। আবার একটি চেন নিচের দিক থেকে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে আমি একটি ডাবল ক্রোশে করব। ঠিক এভাবে করে আমি একটা করে স্টিচ স্কিপ করব আর পরবর্তী ঘরে গিয়ে একটি করে ডাবল ক্রোশে করব, একটা করে স্কিপ করব পরবর্তীতে গিয়ে একটি করে ডাবল ক্রোশে করব। ঠিক এভাবে করে এই যে এখানে একটি নেট তৈরি করে নেব। এখানে আমি এভাবে করে ডাবল ক্রোশে করে নিয়েছি। যদি আমার একটা মাপ বলি যে আমি এখন 60 ইঞ্চি করেছি, মানে 65 ইঞ্চি করেছি, এর কারণে আমার এখানে লেগেছে 190 গ্রাম। আপনারা যদি আরও বড় করেন সেই ক্ষেত্রে, মানে আরও সুন্দর ডিজাইন করেন, বা এটা আমি খুব সিম্পল ডিজাইন করেছি দেখে কম লেগেছে। যদি আরও সুন্দর ডিজাইন করেন 250 গ্রামের মতো লাগবে। সবসময় আপনারা 250 গ্রাম করেই নেবেন। আর 60 ইঞ্চি মাপলারটা বা 65 ইঞ্চি মাপলারটা না করার জন্য অ্যাডভাইস করব যে সবসময় আপনারা একটু স্কিপ করে একটু বড় করবেন, 70 ইঞ্চি 80 ইঞ্চি করবেন, তাহলে মাফলারগুলো পরে যে পরবে সে পরে আরাম পাবে।
আর এগুলোর প্রাইসগুলো কেমন হবে, এগুলোর প্রাইস আপনারা সাইজের উপরে ডিজাইনের উপরে ডিপেন্ড করে 500 থেকে 1000 1500 পর্যন্ত নিয়ে যাবেন। প্রাইসগুলো আপনাদের উপরে ডিপেন্ড করে। আমি যেটা নিয়েছি এইটা আমি 800 টাকা সেল করেছি, আমি এই জন্য আপনাদেরকে প্রাইসটাও বলে দিলাম। আমি এখানে 800 টাকা সেল করেছিলাম এই ভেলভেটের যে এটা আছে মাফলারটা আছে সেটা। আবার আমি চেন করলাম, চেন করে প্রথমে 3টি চেন করেছি এবং প্রতিটি ডাবল ক্রোশে মানে প্রতিটি স্টিচ এখানে আমি একটি করে চেন করেছিলাম, সেখানে একটি ডাবল ক্রোশে করব, যেখানে একটি ডাবল ক্রোশে করেছিলাম সেখানে একটি ডাবল ক্রোশে করব, মানে আমি প্রতিটি স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করব। এভাবে করে আমি এই যে লাইনটি আছে এই লাইনটি কমপ্লিট করব। একটার মধ্যে ভরাট থাকবে, একটার মধ্যে নেট থাকবে, এমন করে এই প্যাটার্নটা হবে, যেটা আপনার ভিডিওর শুরুতেই কিন্তু দেখতে পেয়েছিলেন। ঠিক এভাবে করে আমি সম্পূর্ণ স্টিচটি লাইনটি কমপ্লিট করে ফেললাম। দেখুন এই লাইনটি আমার কমপ্লিট করা হয়ে গেছে, একদম লাস্টে চলে আসছি। আসার পর এখানে কিন্তু আমি প্রথমে 4টি চেন নিয়েছিলাম, এখন গুনবো। গুনে 3 নাম্বার চেনের মধ্যে এভাবে করে একটি ডাবল ক্রোশে করব। অনেক সময় আমরা এই চেনটা স্কিপ করে চলে যাই, অনেক সময় আমরা এই জায়গাতে একটা ডাবল ক্রোশে করি না। যদি না করেন তাহলে এখানে সমানভাবে উপরের দিকে যাবে না, ঘর কম বেশি হয়ে যাবে। আবার এখানে এসে যদি আপনি 2টা ডাবল ক্রোশে করেন তাহলে এখানে ঘর বেড়ে যাবে। এই জন্য সবসময় খেয়াল রাখবেন, এভাবে করে আপনাকে কাজটি করতে হবে। আবারও আমি 4টি চেন করলাম, 4টি চেন করে নিচের দিক থেকে একটি ঘর স্কিপ করে পরবর্তী স্টিচে গিয়ে আমি একটি ডাবল ক্রোশে করলাম। আবার একটি চেন করলাম, পরবর্তী স্টিচে একটি ডাবল ক্রোশে করলাম। আবার একটি চেন করব, পরবর্তী স্টিচে গিয়ে একটি ডাবল ক্রোশে করব। ঠিক এভাবে করে এই লাইনটি শেষ করব। আমি এখানে প্রথম বেজোড়া ঘর মানে 1 নাম্বার যেটা রোটা করেছিলাম ডাবল ক্রোশে, এটার পরে আমি একটা চেন একটা ডাবল ক্রোশে, এরপরে এসে প্রতিটা স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশে করেছি, তারপর আবার এসে এখানে একটা চেন একটা ডাবল ক্রোশে। ঠিক এভাবে করে একবার ভরাট হবে একবার নেট হবে, একবার ভরাট হবে একবার নেট হবে। এভাবে করে এই যে লাইনটি আছে এই সম্পূর্ণ লাইনটি আমি এভাবে করেই কমপ্লিট করব। দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করছি। একটি চেন নিচের দিক থেকে একটি ঘর স্কিপ করলাম, আবার একটি ডাবল ক্রোশে করলাম, আবার একটি চেন করলাম, নিচের দিক থেকে ঘর একটি স্কিপ করে আবার একটি ডাবল ক্রোশে করলাম, আবার একটি চেন, নিচের দিক থেকে একটা ঘর স্কিপ করে আবার একটি ডাবল ক্রোশে। ঠিক এভাবে করে রিপিট করে এই যে লাইনটি আছে এই লাইনটি আমি কমপ্লিট করব। আর এভাবে করে আমি সম্পূর্ণ মাফলারটি কমপ্লিট করব। এর আগে আমি টার্সেল লাগিয়েছিলাম, বাট এবার যে কাস্টমার ছিল সে টার্সেলটা নিচ্ছে না, সেজন্য আমি টার্সেল ছাড়াই এটা করে দিচ্ছি। এই যে দেখুন এখানে 1 2 3 4 নাম্বার 4টি চেন করেছিলাম না, 3টি চেন করেছিলাম, তার 3 নাম্বার চেনের উপরে এসে একটি ডাবল ক্রোশে করেছি। এখানে কোনোভাবে কোনো ঘর স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু ঢেউ হয়ে যাবে আর ঘর কম হয়ে যাবে, সমান থাকবে না। সেজন্য সবসময় কাজ করার সময় এভাবে করে দেখে নেবেন। দেখুন কমপ্লিট করে নিয়েছি আমি একটি মাফলার, একদম চওড়াটাও দেখতে পাচ্ছেন কতটুকু চওড়া হয়েছে, আর লম্বাটাও আমি খুলে দেখাচ্ছি। এখানে 65 ইঞ্চি আছে। আপনারা চাইলে খুব সিম্পলভাবে এভাবে একটি মাফলার তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।